নমস্কার বন্ধুরা, রিঙ্কুর বাছফোড়নে সবাইকে স্বাগত। আর আমি রিঙ্কু আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি রেসিপিটা শেয়ার করতে তোমাদের সাথে। খুবই টেস্টি একটা রেসিপি। এই শীতকালের সন্ধ্যায় গরম গরম চায়ের সাথে এইরকম গরম গরম পকোড়া যদি হয়ে যায় তাহলে জাস্ট জমে যাবে। আর আজকে আমি বানাচ্ছি মাশরুমের পকোড়া। আর সবাই নিশ্চয়ই জানো মাশরুম খাওয়া খুবই উপকারী। এখন আর দেরি না করে চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর তার আগে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মাশরুম। এগুলো আমাদের বাড়ির পাশেই মাশরুম চাষ হয়, সেখান থেকে আনা হয়েছে। এগুলো কিন্তু ওই প্যাকেটজাত মাশরুম নয়, একদম ফ্রেশ মাশরুম আনা হয়েছে। তো প্রথমে এগুলোকে আমি এইরকমভাবে সরু সরু করে চিড়ে নেব। আপনারা চাইলে কিন্তু গোটা গোটাও পকোড়া বানাতে পারেন, কিন্তু আই থিঙ্ক চিড়ে নিলে পকোড়াটা খুব ভালো হয়। আচ্ছা, সবার ওখানে কি এই ধরনের মাশরুম পাওয়া যায়? যদি না পাওয়া যায় তাহলেও কোনো ব্যাপার নয়। যে ধরনের প্যাকেটজাত মাশরুমগুলো পাওয়া যায় সেগুলোকেও এইরকমভাবে ছোট ছোট করে কেটে পকোড়া বানানো যেতে পারে। আর আমি এগুলোকে চিড়তে চিড়তে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও। আর এখানে আমি সবগুলো মাশরুমকে চিড়ে এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলের সাথে একটু করে সামান্য নুন দিয়ে দেব। নুন আর গরম জল দিয়ে এগুলোকে একটু ভিজিয়ে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট এরকমভাবে ভিজিয়ে রাখলে এটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে এবং কোয়ান্টিটিটাও অনেকটা কমে যাবে। দেখুন 2-3 মিনিট পরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। একদম নরম হয়ে গেছে আর কোয়ান্টিটি অনেকটা কমেও গেছে। এবারে মাশরুমগুলো জল থেকে তুলে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবারে এর সাথে আরও উপকরণ মেশাবো। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, যেগুলো আমি আগে করেছিলাম। একটু সুন্দর করে ছোটো ছোটো করে পেঁয়াজটা কাটতে হবে যাতে এটা মিশে যায় ওই মাশরুমগুলোর সাথে। তো এর সাথে আরও দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, 2 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো দিয়ে এবারে দিয়ে দিচ্ছি বেসন। 1 চামচের থেকে একটু বেশি দিচ্ছি, প্রয়োজন হলে পরে আরও দিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এই সব কিছুকে ভালো করে মিক্স করে নেব এবং ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। প্রথমে চামচ দিয়ে মিক্সড করে নিয়ে এবারে হাতের সাহায্যে ভালো করে এগুলোকে মেখে নেব, যাতে পেঁয়াজগুলো এবং সব কিছুর সাথে ভালো করে নরম হয়ে মিশে যায়। প্রয়োজন হলে একটু জল দিতে পারেন, বা বেশি নরম হয়ে গেলে একটু চালের গুঁড়ো বা বেসন মেশাতে পারেন। ও হ্যাঁ, এর মধ্যে তো আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, তাই একটু দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে নিয়েছি, আমার একটু জল প্রয়োজন হয়েছিল, জলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে কড়াইতে ভাজার পালা। তো প্রথমে কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে বড়াগুলোকে ছোট ছোট শেপ করে নিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে ছাড়তে হবে যাতে তেলটা না ছেটে হাতে। আর যতটা বড় বা ছোট আপনারা করতে চান সেই অনুযায়ী শেপ করে নিয়ে আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দিতে হবে এবং লো টু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তাহলে খুব ক্রাঞ্চি হবে আর ভেতর থেকেও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর মাশরুম খাওয়া যেহেতু খুব ভালো, তো সেজন্য এই রকম পকোড়া কিন্তু ছোটদের বা বড়দের, মানে ছোট থেকে বড় সব বয়সের মানুষই এটা কিন্তু খেতে পারে। এখানে আমি বড়াগুলোকে ডিপ ফ্রাই করছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে শ্যালো ফ্রাইও করতে পারেন, বা যে কোনোভাবে আপনারাও এগুলোকে ভেজে নিতে পারেন হেলদিভাবে খাওয়ার জন্য। একটু গোল্ডেন গোল্ডেন করে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই রেডি এই মাশরুমের পকোড়া বা মাশরুমের বড়া। এগুলো কিন্তু ডাল ভাতের সাথেও আপনারা খেতে পারেন, বা সন্ধ্যার চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো এই ছিল মাশরুম পকোড়ার রেসিপি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও রেসিপিটি দেখার সুযোগ করে দিও। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।